শাওমির ভিমি এসি 65% কিন্তু আপনারা বিদ্যুৎ সাশ্রয়ী পাবেন, যার ফলে কিন্তু ইনভার্টার এসির মতোই আপনার বিদ্যুৎ বিল কম আসবে। আজকে ভিউয়ারদেরকে আমরা দেখাবো 1.5 টন শাওমির ভিউমি এসি। দাম বাংলাদেশের মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে বরাবর ব্র্যান্ড বাজার দিয়ে থাকে। মাত্র 1.5 টন এসি কিনতে পারবেন 51,500 টাকায়। এর সাথে ঢাকা সিটির ভিতরে কিন্তু ডেলিভারি এবং ইনস্টলেশন ফি পাবেন। 5 বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 1 বছর স্পেয়ার পার্টস এর গ্যারান্টি পাবেন, 1 বছর ফ্রি সার্ভিস পাবেন, সাথে কিন্তু অফিসিয়াল গ্যারান্টি পাবেন এবং 10 ফিট কপার পাইপ সাথে পেয়ে যাবেন। তো আমরা শুরুতেই ভিউয়ারদেরকে একটু মডেল নাম্বারটার সাথে পরিচয় করে দিচ্ছি। এটা কিন্তু একদম 2024 সালের আপডেট মডেল A2 সিরিজ। দেখেন ভিউয়ার্স, A2 সিরিজ লেখা আছে, এখানে ভিউমি লেখা আছে এবং এসিটা কিন্তু 1.5 টন অর্থাৎ 1.5 টন। আপনাদের রুমের সাইজ যদি ভিউয়ার্স 160 থেকে 170 স্কয়ার ফিট পর্যন্ত হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার নিশ্চিন্তে এই শাওমির ভিউমি এসিটা ইউজ করতে পারবেন।